বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার কাছে একটি আছে বুস্ট্রিক্স ভ্যাকসিন। এই বুস্ট্রিক্স ভ্যাকসিনটি ইমিউনাইজিং এজেন্ট নামক একটি গ্রুপের ওষুধের অন্তর্গত, যা মূলত ডিপথেরিয়া, টিটেনাস এবং হুপিং কাশি প্রতিরোধে ব্যবহৃত হয়ে থাকে। এই ডিপথেরিয়া হলো একটি গুরুতর সংক্রমণ যা নাক এবং গলাকে প্রভাবিত করে, যার ফলে শ্বাসকষ্ট, হৃদযন্ত্রের ব্যর্থতা, পক্ষাঘাত এবং মৃত্যুও পর্যন্ত ঘটতে পারে। এবং অন্যটি হলো টিটেনাস, যা লকজা নামেও পরিচিত, ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট, যা গভীর কাটা, ক্ষত বা পোড়ার মাধ্যমে শরীরে প্রবেশ করে এবং স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে। পার্টুসিস বা হুপিং কাশি হলো শ্বাসনালীর একটি সংক্রমণ যা বোর্ডেটেলা পার্টুসিস নামে